ও আজ মজা করে সব খামো আমি। ও কি স্বাদ! আমার পছন্দের নুডলস। আগে আমার খাওয়া, তারপর ছোলের খাওয়া। নিজে বাইসলে বাপের নাম। আমি খাই আগে গো, সব খামো আমি সব। আহা কি স্বাদ! ও এই কুত্তার পাওয়াটা আগে খাই। ও কি মজা! বাপের বাদ জীবনে চোখে দেখিনি গো, শ্বশুর বাড়ি এসে সব খাচ্ছি। আজ তো সব ভোরভার করে দেবো খায়া। এই লাঠিটা বেশি ভালো, এই লাঠিটা আগে খাই। এই ছোলের জ্বালায় না ভালো করে খাবারও পাইনি রো। কয়া দিলে আমাকে কি করবি, আমাকে কি মারবি? আমি আরো বেশি করে খামু। খেলা খাচ্ছি, ছোলটা খালি বিরক্ত করে। খাবার দিত না, খাবার দিত। কি করি এই ছোলটাক নিয়ে এক থুই আসি, তাছাড়া খাবার পাবো না। থুই আসি। আপনারা থাকেন, আমি না থুই আসি। থুই আসলাম, এখন খামু বাইসলাম। কখন থেকে আরাম করে খামু, খাবারই পাইছিলাম না ছেলের জন্য। খাই। No, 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 no.